আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে করে দেখাবো মালাই স্যান্ডউইচ। এটা যেমন সফট হয়, খেতেও তেমন অসম্ভব মজা হয়। আশা করি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি। এখানে আমরা নিয়ে নিয়েছি 1 লিটার দুধ। এই দুধটা থেকে আমরা ছানা তৈরি করব। এই দুধটাতে একটা বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। এখানে আমরা একটা বাটিতে 3 টেবিল চামচ পানি নিয়ে নিয়েছি। এখানে এখন দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। এবার এটাকে একটু নেড়ে নেব। দুধটাতে একটা বলক চলে এসেছে। এখন আমরা এখানে ভিনেগারের পানিটা অ্যাড করে দেব। একটু নেড়ে চেড়ে দেব। যে পর্যায়ে ছানাটা দলা বাঁধতে শুরু করবে, সেই পর্যায়ে আমরা চুলাটা নিভিয়ে দেব। না হলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবে। আমি এখন পাতলা একটি সাদা কাপড় নিয়েছি। এই কাপড়টিতে ছানাগুলোকে ছেঁকে ফেলবো। ছানাটা ছেঁকে নেওয়ার পরে ছানাটাকে আমি খুব ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন চেপে চেপে সব এক্সট্রা পানিগুলো ছানা থেকে বের করে ফেলতে হবে। খুব ভালোভাবে সব দিক থেকে চেপে চেপে সব পানি ছানা থেকে বের করে ফেলতে হবে। ছানাটা থেকে খুব ভালো করে পানি ছড়িয়ে নেওয়ার পর ছানাটাকে খুব ভালো করে মথে নিতে হবে। একটু কুসুম গরম গরম অবস্থায় এটাকে মথে নিতে হবে, তাহলে ছানাটা খুবই সফট হবে। খুব ভালো করে হাতের তালু দিয়ে চেপে চেপে ছানাটাকে মথে নিতে হবে। ছানাটা মধ্যে মধ্যে যখন মোলায়েম হয়ে যাবে, তখন বুঝতে হবে যে ছানাটা হয়ে গেছে। আপনার হাতে একটা তেল তেল ভাব হবে ওই সময়টাতে। ওই সময় আমরা অ্যাড করে দিব 2 চা চামচের মতো ময়দা। ময়দাটা অ্যাড করার পরে ছানাটা আবারও কিছুক্ষণ মথে নিতে হবে। প্রায় 2 মিনিট মথার পরে ছানাগুলোকে আমরা এরকম ভাবে গোল গোল করে ভাগ করে নেব। এখানে 8টি মিষ্টি হয়েছে। ছানাগুলোকে গোল করে নেওয়ার পর এবার আমি মিষ্টিটা তৈরি করব। খুব সাবধানতার সহিত মিষ্টিগুলো তৈরি করতে হবে। আর তৈরি করার পরে পাশের কাঁচাগুলো মিষ্টি খুব ভালো করে ফিনিশিং দিয়ে দিতে হবে, না হলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে। একটু আঙ্গুল দিয়ে টিপে টিপে এরকম ভাবে ফিনিশিংটা দিতে হবে। আমি আরেকটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এভাবে সবগুলো মিষ্টি বানিয়ে নেব। এবার আমি তৈরি করে নিচ্ছি শিরাটা। এখানে আমি 4 কাপ পানি এবং 1.5 কাপ চিনি দিয়ে শিরাটা তৈরি করে নিচ্ছি। সাথে আমি 2টা এলাচও দিয়ে দিয়েছি। এই শিরাটাকে এখন তৈরি করব আমি। শুধু চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। শিরাটাকে খুব বেশি ঘন করা যাবে না, পাতলা অবস্থাতেই রাখতে হবে। চিনিটা পুরোপুরিভাবে গলে গেছে আর আমাদের শিরাটাও রেডি হয়ে গেছে। এখন মিষ্টিগুলো এক এক করে শিরাতে দিয়ে দেব।
সবগুলো মিষ্টি দেওয়া শেষ। এখন এগুলোকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং হাই ফ্লেমে রাখবো 7 থেকে 8 মিনিটের জন্য। এই সময় ঢাকনাতে যদি কোনো ছিদ্র থাকে সেই ছিদ্রটাকে একটা কাগজ বা টিস্যু দিয়ে বন্ধ করে দিতে হবে। ফিরে আসছি 5 মিনিট পর। ফিরে এলাম 7 থেকে 8 মিনিট পরে। এখন মিষ্টিগুলোকে একটু উল্টে দেব। মিষ্টিগুলো উল্টানোর পরে ঢাকনা দিয়ে আবার ঢেকে দেব। ঢেকে আবার রেখে দেব 7 থেকে 8 মিনিটের জন্য। আবারও ফিরে এলাম 7 থেকে 8 মিনিট পরে। এর মধ্যে চপগুলো বেশ খানিকটা ফুলে গেছে। এখন আমরা চুলাটা নিভিয়ে দেব। মিষ্টিগুলোকে এখানে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এই ফাঁকে আমি মালাইটা তৈরি করে নেব। মালাই তৈরির জন্য আমরা দিয়ে দেব এখানে 1 কাপ দুধ, এবং এর মধ্যে দিয়ে দেব প্রায় 4 টেবিল চামচ গুঁড়া দুধ। দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং কিছুটা এলাচ গুঁড়ো। দিয়ে দেব 1 চিমটি জাফরান এবং এটাকে অনবরত নাড়তে থাকবো, না হলে নিচে লেগে যেতে পারে। মালাইটা ঘন হয়ে এলে এখানে দিয়ে দেব কিছুটা চিনি আর কিছু বাদাম কুচি। আমার মালাইটা একদমই ঘন হয়ে গেছে আর এর মধ্যে আমি আরো কিছু বাদাম অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে বাদামটা নাও দিতে পারেন। আমার মিষ্টিগুলো পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এগুলোর মধ্যে মালাই দেব। এখন আমরা একটা একটা করে মিষ্টি নিয়ে খুব সাবধানে কেটে নেব মাঝখান থেকে। খুব সাবধানে আস্তে আস্তে কাজটা করতে হবে। মিষ্টিটা কেটে 2 ভাগ করার পরে আমরা এর মধ্যে দিয়ে দেব মালাইটা। বেশ খানিকটা মালাই দেওয়ার পরে অন্য ভাগটা দিয়ে চাপ দিয়ে দেব। এভাবে আমি সবগুলা মিষ্টি তৈরি করে নেব। তৈরি হয়ে গেল মজাদার মালাই স্যান্ডউইচ। এটি খেতে খুবই সুস্বাদু এবং সফট হয়। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। আমি আপনাদেরকে এখন একটা মালাই স্যান্ডউইচ কেটে দেখাবো। দেখুন এটা কতটা সফট হয়েছে, আর এটার ভিতরে মালাইয়ের কারণে খেতে অসম্ভব মজা। খুব সহজেই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, এবং আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।